নিবেদিতাস ক্রিয়েটিভিটি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা বানাতে চলেছি দুর্দান্ত একটা কম্বো রেসিপি, মিক্সড ফ্রাইড রাইস এবং ড্রাই চিলি চিকেন। আগেরটা দিয়েছিলাম ফ্রাইড রাইস এবং চিলি চিকেন, এবং এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস এবং ড্রাই চিলি চিকেন। তো এটা আমরা আজকে বানানো শিখব। প্রথমে বানানো শিখব মিক্সড ফ্রাইড রাইস। মিক্সড ফ্রাইড রাইসের জন্য লাগছে গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি সুন্দর করে কাটা রয়েছে, এবং আদা রসুন পেস্ট, ভিনিগার, গোলমরিচ গুঁড়ো, আর হচ্ছে একটুখানি সয়া সস এবং হোয়াইট অয়েল দিয়ে আমি চিংড়ি মাছ এবং চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি ভালো করে। লাগছে ডিম একটা, এবং লাগছে বাসমতি চাল, যেটাকে আমি 20 মিনিট মতো ভিজিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি, স্প্রিং অনিয়ন, এবং লাগছে গোলমরিচ গুঁড়ো, লবণ এবং গোটা গরম মশলা, তার সাথে তেজপাতা এবং সাজিরে। লাগছে সয়া সস, লাগছে সাদা তেল। এবার জলটাকে গরম করে তার মধ্যে অল্প লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে লবণ দিতে হবে যাতে জলটা পুরো সল্টি হয়ে যায়। এবং এর ভিতরে দিয়ে দেব আমরা গোটা গরম মশলাগুলো সবগুলো, তেজপাতাটাও এর মধ্যেই দিয়ে দেব। নিয়ে সুন্দর করে এটাকে গরম জলে ফুটতে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হোয়াইট অয়েল। হোয়াইট অয়েলের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে যে চালগুলো দেব সেগুলো যাতে দলা পাকিয়ে না যায়, ঝুরো ঝুরো থাকে এবং একটা ময়েশ্চার থাকে। এরপরে চালগুলো দিয়ে দিচ্ছি, ভেজানো চালগুলো। তারপর আমরা এইভাবে ভাতটাকে হতে দেব। কড়াই তেল গরম করে নিলাম, তার মধ্যে ডিমটাকে ভেজে নেব। নুন দিয়ে নিলাম, আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে নিলাম। নিয়ে ভালো করে ডিমটাকে ঝুরো ঝুরো করে ভেজে নিয়ে তুলে রাখছি। এরপরে তেল গরম করে এর ভিতরে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভাতটাকে আমি ছেঁকে নিয়েছি, এবার চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে। তেল গরম করে আবার এর মধ্যে একই প্রসেসে চিকেনগুলোকেও ভেজে নিতে হবে। চিংড়ি মাছ এবং চিকেন মোটামুটি আধ ঘন্টা 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখা ছিল। আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখলেই হবে। চিকেনগুলোকে আবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে আরেকটুখানি তেল দিয়ে কড়াইয়ে, তেলটা গরম হয়ে গেলে তার ভিতরে একে একে আমি সব সবজিগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো যাতে তেলটা গরম হয়। এবার একে একে সব সবজিগুলোর ভিতরে দিয়ে দেব। ভেজিটেবলসগুলো ভালো করে ভেজে নেব। অল্প একটু ভাজা ভাজা হলে এর ভিতরে আমি লবণ দিয়ে দেব। লবণটা স্বাদ মতো অল্প দিতে হবে যাতে সবজিতেই থাকে, আর বাকি সব কিছুতে কিন্তু লবণ দেওয়া আছে, চালেও আছে, মানে ভাতটাতেও লবণ দেওয়া আছে, এবং চিংড়ি মাছ, চিকেন এবং ডিমটাতেও লবণ দেওয়া আছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু দিচ্ছি, নিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর স্বাদটাকে যাতে একটু ঠিকঠাক আসে তার জন্য, ব্যালেন্স করার জন্য টেস্টটাকে একটু চিনি দিয়ে নিলাম। আর এরপরে সেই চিংড়ি মাছ, চিকেন এবং ডিমটাকে আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে, নিয়ে একসাথে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নিতে হবে।
ভালো করে মিক্স করে নেওয়ার পর এর ভিতরে আমি রাইসটাকে অ্যাড করে দেব। একটু ভাজা ভাজা হবে সুন্দর করে। এর ভিতরে আমি রাইসটাকে অ্যাড করে দিচ্ছি। নিয়ে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এর ভিতরে সয়া সস অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে, 2 চামচ মতো। আর এর ভিতরে অ্যাড করব হচ্ছে গোলমরিচ গুঁড়ো। নিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মেশানোর প্রসেসটা ভালো করে হলেই খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু স্প্রিং অনিয়ন। নিয়ে সব কিছু আবার ভালো করে মিক্স করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে আবার নামানোর আগে একটু স্প্রিং অনিয়ন কুচি দিয়ে গার্নিশ করে দিচ্ছি। হয়ে গেছে আমার মিক্সড ফ্রাইড রাইস। দেখে নাও কেমন হয়েছে দেখতে। খেতে তো অসাধারণ হয়েছে আর দেখতেও বেশ সুন্দর লাগছে। তো মিক্সড ফ্রাইড রাইসের সাথে আমি ড্রাই চিলি চিকেনই করব, কারণ মিক্সড ফ্রাইড রাইসটা শুধুই খাওয়া যায় এবং এর সাথে একটু হালকা ড্রাই চিলি চিকেন ভালো লাগবে। তো ড্রাই চিলি চিকেন কীভাবে তৈরি করছি দেখে নাও। কর্নফ্লাওয়ার লাগছে অ্যারারুট এবং তার সাথে লাগছে কাঁচা লঙ্কা কুচি, স্প্রিং অনিয়ন কুচি এবং লাগছে পেঁয়াজ কুচি, গাজর কুচি, জুলিয়েন করে কাটা আদা এবং রসুন। গোটা রসুনটাকে কেটে নিয়েছি। আর চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, ভিনিগার, অল্প তেল, হোয়াইট অয়েল, তারপরে হচ্ছে তোমার আদা রসুন পেস্ট, এই সমস্ত দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। আর লাগছে গোলমরিচের গুঁড়ো, লবণ, আর এটা হচ্ছে গ্রিন চিলি এবং রেড চিলি সসটাকে অল্প একটু জল দিয়ে ভালো করে একটু গুলে নিয়েছি একসাথে। লাগছে সয়া সস, লাগছে টমেটো সস। আর চিকেনটাকে আমি যখন ম্যারিনেট করেছি তাতে অল্প লবণ দিয়েছিলাম, অল্প লবণ আর হলুদ গুঁড়ো। এবার চিকেনটাকে ম্যারিনেট করা চিকেনটার উপরে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করব এবং অ্যারারুট অ্যাড করব এবং ভালো করে চিকেনটাকে মেখে নেব। খুব ঝোলা ঝোলা করে মাখবো না, টাইট করে মেখে নিতে হবে। আর কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম এবং সেই গরম তেলের ভিতরে চিকেনগুলো একে একে ভেজে নেব। চিকেনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং তুলে রাখছি একটা বাটিতে। এবার কড়াই যে তেলটা ছিল অতটা তেল লাগবে না বলে তেল অল্প তুলে রেখেছি এবং তার ভিতরে বাকিটাতে গাজর কুচিটাকে ভেজে নিচ্ছি। তারপরে জুলিয়ান করে কাটা আদা আমি এর ভিতরে অ্যাড করে দিলাম। সব কিছু একসাথে ভালো করে ভেজে নিতে হবে। এই ড্রাই চিলি চিকেন আমি ক্যাপসিকাম অ্যাড করিনি, কারণ ক্যাপসিকাম দিলে জিনিসটা একটু কাদা কাদা হয়ে যায়, তাই জন্য। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, আর রসুন কুচি, এরপরে দিয়ে দিলাম আর লঙ্কা কুচি। সব কিছু মিশিয়ে নিয়ে চিকেনগুলোকে এর ভিতরে দিয়ে দিলাম। নিয়ে সব কিছু একসাথে ভালো করে ভেজে নিতে হবে। এরপরে সসগুলো অ্যাড করার পালা। রেড চিলি সস এবং গ্রিন চিলি সসের যে পেস্টটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে নাড়িয়ে নিলাম ভালো করে।
তারপর অ্যাড করব সয়া সস আর টমেটো সস। টমেটো সস অল্প অ্যাড করছি যাতে খুব টক টক না লাগে খেতে। নিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। তারপর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আবারও মিক্স করে নিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে। ড্রাই চিলি চিকেন হচ্ছে একটু গ্রেভি হবে না, ভালো করে ভেজে নিতে হবে। আর উপর থেকে একটু আমি স্প্রিং অনিয়ন কুচি ছড়িয়ে দিচ্ছি, নিয়ে আবারও আমি ভালো করে ভেজে নেব। আগে যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেল অল্প দিয়ে দিয়ে একটু কড়া করে ভেজে নিতে হবে, যাতে উপরে চিকেনটা একটু ক্রিস্পি টাইপের লাগে খেতে। ভালো করে ভেজে নিচ্ছি। তো হয়ে গেল আমার ড্রাই চিলি চিকেন। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি এবং উপর থেকে একটু গার্নিশ করে দিচ্ছি স্প্রিং অনিয়ন কুচি দিয়ে। তো রেসিপিটা কেমন লাগলো সবাই আমাকে জানিও। হ্যাঁ, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং রেসিপিটা সবার সাথে শেয়ার করে দিও এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা বানিয়ে এইভাবে বাড়িতে খেতে পারো এবং খেয়ে দেখতে পারো এবং আমাকে জানাও যে কেমন হয়েছে খেতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।